গুড মর্নিং বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আরেকটা কুকিং ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। আর এই সুন্দর সকালে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমি দেখো একদম সিম্পল, আর আমি সিম্পল থাকতে ভালোবাসি। তোমরা কিন্তু আমাকে এইভাবেই ভালোবেসো আর এইভাবেই তোমরা কিন্তু মানিয়ে নিও, ঠিক আছে? চলো আজকে কী রেসিপি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্লিজ অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা পেলে কিন্তু আমি আরও ভালো ভালো ভিডিও আনতে উৎসাহ হবে, আমার মানে ভালো লাগবে যে না তোমরা আমাকে ভালোবাসো, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসি। তা চলো আজকে কী রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। একদম কিন্তু লাস্ট পর্যন্ত থাকতে হবে। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না, আর শেয়ার কিন্তু অবশ্যই করবে, ঠিক আছে? আমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, লেমন ধনিয়া চিকেন। তার জন্য দেখো কি কি উপকরণ লাগছে। দেখো এখানে আমি গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, আর হচ্ছে এখানে জিরে বাটা, লঙ্কা বাটা, আলু। তোমরা আলুটাকে স্কিপ করতে পারো, আর আমাদের বাড়িতে সবাই আলু ভালোবাসে বলে আমি আলুটাকে দিচ্ছি, তোমরা নাও দিতে পারো। চলো স্টার্ট করি। গন্ধরাজ লেবুটাকে ভালো করে রস চিপড়ে নেব। এবার আমরা আদা রসুনের পেস্টটা অ্যাড করব। হয়ে গেছে, এর মধ্যে আমি সমস্ত মশলার উপকরণগুলোকে দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি মানে ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। সামান্য গরম জল অ্যাড করব, দিয়ে আরেকটু ভালো করে কষাবো। কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি গরম জল এবার অ্যাড করব।
ধনিয়া লেমন চিকেন রেডি। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। কালকে আরেকটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসব। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা।